যে কোনো ব্র্যান্ডের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, মাইক্রোওভেন সব ব্র্যান্ডের পিসিবি বোর্ড রিপেয়ার করে দেওয়া হয়। অথবা যদি নতুন পিসিবি বোর্ড নিতে চান কম রেটে নতুন পিসিবি দেওয়া হয় এবং কম খরচার মধ্যে পিসিবি বোর্ড রিপেয়ার করে দেওয়া হয়। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে। আর কোনো কাস্টমারের যদি প্রয়োজন হয় নতুন পিসিবি বোর্ড যদি অনেক দাম পড়ে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নতুন পিসিবি বোর্ড অনেক কম দামে করিয়ে দেবো এবং পূর্ণ পিসিবি বোর্ড যদি রিপেয়ার করতে চাও তাও যোগাযোগ করতে পারেন, কম রেটে করিয়ে দেওয়া হবে। ভালো থাকবে।